আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম টু মাই বার্ডস ক্যানভাস। আপনাদের সাথে আছি আমি কাশিম আনিস। দেখেন, সেদিন আমরা যে পিচ্ছি বেবিটাকে বের করছিলাম, সেই বেবিটা কিন্তু এখন অনেকটাই বড় হয়ে গেছে, মাশাআল্লাহ। দেখেন খাবার খাওয়াচ্ছে ওকে। তো সেদিন এখন বেবিটাকে যে খাবারটা খাওয়াইলাম এটার নাম হচ্ছে হ্যান্ড ফিডিং ফর্মুলা। এগুলো হচ্ছে গিয়ে রেডিমেড পাওয়া যায়, পেট শপগুলোতেই পাওয়া যায়। তো সেদিন কে কে যেন কমেন্ট করেছিলেন যে বেবিটাকে কি খাওয়াচ্ছেন। বেসিক্যালি এটা একটা রেডি ফর্মুলা, পেট শপে পাওয়া যায়। এটা খাওয়ানো খুব ইজি, এবং এটা খাওয়াইলে যে সুবিধাটা হয় যে বাচ্চার ডাইজেশনে কোনো ধরনের প্রবলেম হয় না। আর প্রপারলি ফিডিং করাইতে পারলে এবং ভালো যত্ন নিতে পারলে বাচ্চার মর্টালিটি হয় না বললেই চলে। তো মাশাআল্লাহ, দেখেন হলুদ টিয়া পাখির বাচ্চাটা এখন কিন্তু 10 সাইজ হয়ে গেছে। এখন থেকেই এটাকে পুষ মানানোর কাজ করা যাবে, মানে পারফেক্ট এইজ। এখানে থাকা যাবে না, ওরা প্রচুর চিল্লাচিল্লি করতেছে, ডাকাডাকি করতেছে। তো আমি এখান থেকে সরে যাই। আজকে কিন্তু আমাদের কবুতরের অনেকগুলো আপডেট আছে, চলেন কবুতরের আপডেটগুলো দিই। বেবিটাকে আগে রেখে দিই এখানে। এই যে এইটা হচ্ছে আমাদের কবুতরের থরের ঘর। এটাকে আমরা একটু মডিফাই করছি, এদিকে বেড়া টেরা ছিল সেগুলো সব খুলে ফেলছি, খুলে এই যে নেট লাগাই দিছি। তো আলহামদুলিল্লাহ অলরেডি কিন্তু আমরা সর্বমোট 28 পেয়ার কবুতরকে ব্রিডে দিয়ে দিছি। তো গত 2 দিন ধরে আসলে ব্লগ বানানো হচ্ছিল না, যে কারণে আপডেটগুলো দিতে পারি নাই। তো চলেন কোন কোন পেয়ারগুলো ব্রিডে দিলাম সেগুলো একটু দেখাই আপনাদের। দেখেন কবুতরের ঘরে 2 দিক দিয়ে এইভাবে কেজগুলো বসাইছি, যাতে করে মেনটেনেন্স করা খুব ইজি হয়। খাবার পানি দেওয়ার জন্য যে ব্যবস্থাগুলো সেগুলো বাইরে দেওয়া হয়েছে। এই যে এটা হচ্ছে খাবারের বাটি, আর পানির বাটি এটা দিছি, এটা আমার বার্ডের জন্য ইউজ করি। তো এগুলাই কবুতরের জন্যও দিছি। বেসিক্যালি এই বাটিটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে গিয়ে এটা হাইজিন মেনটেন করাটা অনেক ইজি হয়, মানে পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটা সহজ হয়। পেয়ারগুলো আমি দেখাই, সবগুলো হয়তো দেখাইতে পারবো না বা দেখানোর সুযোগ হবে না, কিছু কিছু দেখাই। মাশাআল্লাহ, দেখেন প্রথম যে পেয়ারটা দেখাচ্ছি এটা একটা খাকি পেয়ার। মেলটা হচ্ছে গিয়ে আমাদের সিলা সোহেল ভাইয়ের, আর ফিমেলটা হচ্ছে গিয়ে খুব ভালো জেনারেশনের। ওর ভাই বোন অনেকেই 111 কিলোমিটার পর্যন্ত টুর্নামেন্টে প্লেস করা। এরপরে এখানে দেখেন একটা পেয়ার, মাশাআল্লাহ এটা একটা চিলা পেয়ার, এটা সিলা সোহেল ভাইয়ের কবুতর। এই যে একটা পেয়ার, মাশাআল্লাহ। তো এখানে যতগুলো গ্রিবাজের পেয়ার এবার আমি করেছি সবগুলাই কিন্তু টুর্নামেন্টে রেজাল্ট করা, মানে সবারই ডাটা আছে। তো এত ডাটা আসলে এইভাবে বলা সম্ভব না। তো আপনাদের জাস্ট আমি কবুতরগুলো দেখাচ্ছি। মাশাআল্লাহ, এই যে আরেকটা পেয়ার, এই যে একটা, এই যে আরেকটা, এই যে এখানে আরেকটা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই যে আরেকটা পেয়ার, এই যে আরেকটা, এই যে। আলহামদুলিল্লাহ, যদি পেয়ারগুলো দিছি সবগুলোই কিন্তু পেয়ার নিয়ে নিয়েছে, এবং অলরেডি তারা হচ্ছে গিয়ে ডিম দেওয়ার প্রস্তুতি নিচ্ছে। আশা করি খুব শীঘ্রই ডিম বাচ্চার দেখা পাবো আমরা। এই দিক থেকে তো আসলে কবুতর দেখানো মুশকিল হবে, কারণ আলোর বিপরীতে পড়ে যায়। আর সবচেয়ে বেস্ট পেয়ারগুলো আমার এই দিকেই রাখা আছে, দেখি এগুলো বাইরে থেকে দেখানো যায় কিনা। এটা হচ্ছে আমার সবচেয়ে পছন্দের খাকি নটটা। এই মেল ফিমেলের পেয়ারিং থেকে যে বাচ্চাগুলো আসে সেগুলো প্রায় সবই হচ্ছে গিয়ে ভালো পারফর্ম করে, পাল্লাতে খুব ভালো করে, টুর্নামেন্টেও
আর টুর্নামেন্টেও আমাদের ন্যাশনাল মেমোরিয়াল পিজন ক্লাব থেকে খুব ভালো রেজাল্ট করেছে এর বাচ্চা কাচ্চা। এখন যে পেয়ারটা দেখছেন মাশাল্লাহ, এইটা তো একেবারে কি বলবো, মেল ফিমেল দুইটাই মানে দেখতে খুব অর্ডিনারি মনে হইলেও এটা কিন্তু এক্সট্রা অর্ডিনারি একটা পেয়ার। এই পেয়ারের অলমোস্ট 100% বাচ্চা কাচ্চাই হচ্ছে টুর্নামেন্টে ভালো রেজাল্ট করে। সর্বোচ্চ রেজাল্ট আছে 111 কিলোমিটার ওপেন সাইড। মাশাল্লাহ, এই যে আরেকটা পেয়ার। এই ব্যাচে আমি যতগুলো পেয়ার করছি আলহামদুলিল্লাহ সব পেয়ারগুলাই কিন্তু রেকর্ড আছে, সবারই বাচ্চা কাচ্চার রেকর্ড আছে, ভাই বোনের রেকর্ড আছে। এরকম কিছু কিছু কবুতরের নিজেদেরও রেকর্ড আছে ভালো করার, সব পাল্লা লাইনের কবুতর। এখানে একটা চিলা পেয়ার, এটা চিলা সোহেল ভাইয়ের কবুতর। দেখি এগুলোর বাচ্চা কাচ্চা আগে নেই, উড়াইলে বোঝা যাবে কি করবে। মাশাল্লাহ, এই পেয়ারটা হচ্ছে আমার অন্যতম পছন্দের একটা পেয়ার, মেলটা যেমন ফিমেলটাও তেমন। খাকি জেনারেশনের কবুতর মাশাল্লাহ। তো এই পেয়ারটার যদি চোখটা ধরে দেখাইতে পারতাম তাহলে যারা কবুতর ভালো চিনেন বুঝেন তারা কিন্তু দেখে জাজ করতে পারতেন সহজে। যাই হোক, অন্য সময় দেখাবো না, আজকে সবগুলো দেখাইতে গেলে এমনিতেই ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো মাশাল্লাহ, এই যে আরেকটা খাকি পেয়ার। তো এখানে যে ছেলেটা মানে নর কবুতরটা হচ্ছে সোহেল ভাইয়ের। তো এই মাদির বোনেরা খুব ভালো পারফর্ম করছে টুর্নামেন্টগুলোতে মাশাল্লাহ। এই যে আরেকটা খাকি পেয়ার, অসাধারণ একটা পেয়ার, এটাও খুব ভালো একটা পেয়ার মাশাল্লাহ। মাশাল্লাহ, এই যে আমাদের বড়ই গাছটা দেখেন, একেবারে এত পরিমাণ বড়ই ধরতেছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, বড়ই পরিমাণে এত বেশি, ডালগুলো নিচে ঝুঁকে পড়ছে। ডালগুলো যাতে ভেঙে না যায় সেজন্য আগে থেকেই এই প্রোটেকশনের ব্যবস্থা করছি। তারপরেও আরও কিছু লাঠি বেঁধে দিতে হবে, কারণ বড়ইগুলো এখন বড় হচ্ছে। মাশাল্লাহ মাশাল্লাহ। তো এই যে আমাদের কবুতরের বামটা, গতকালকে চাচারে বলছিলাম যে এই পাইপটাকে একটু কালার করে দেওয়ার জন্য আরেকটা পোস্ট এটা উঠাইতে হবে। তো কাকা যেটা করছে পুরাটারে একেবারে কালো কালার করে দিছে। আমি বলেও দিয়েছিলাম যে বাঁশগুলা বাদ দিয়া বাকি লোহাগুলা শুধু কালো করার জন্য, সে পুরাটাই কালো করে ফেলছে। এখন কি আর করার, এখন তো কিছু করার নাই। তো জানি না এটা আসলে কেমন দেখাবে বা কেমন লাগবে। তো বামটা হয়তো আমরা আজকে অথবা কালকের মধ্যে উঠাই ফেলবো ইনশাল্লাহ। তো অনেকে আবার এটার কস্টিং কেমন হলো সেটা জানতে চাইছেন। তো বামটা আগে উঠাই, তারপরে হচ্ছে আরেকটা ভিডিওতে আমি ডিটেলস দেওয়ার চেষ্টা করব। তো সুপ্রিয় দর্শক, আজকের ব্লগটি এখানেই শেষ করছি। বার্ডস ক্যানভাসের সাথেই থাকুন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।